নমস্কার বন্ধুরা, কুকিং টকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে লোটে মাছের একটি চিলি রেসিপি নিয়ে এসেছি। আপনারা বলতে পারেন চিলি লোটে, যেরকম চিলি চিকেন হয় সেরকমই চিলি লোটে। তো দেখুন কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করবেন। তো বন্ধুরা দেখুন, লোটে মাছগুলো প্রথমে কেটে ভালো করে পিস পিস করে ছোটো ছোটো পিস করে কেটে দেখুন প্রথমেই ভিনিগার দিয়েছিলাম, তারপরে এখন সয়া সস দিলাম। এরপর দিলাম 4 চামচ পরিমাণ ময়দা দেওয়ার পর এবার আমি দিলাম কর্নফ্লাওয়ার 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিলাম। দিয়ে এবার ধনে পাতা দিলাম। এরপর নুন খুব বেশি দিলে চলবে না। আর দিলাম একটা ডিম ফাটিয়ে দিলাম। ডিমটা ভালো করে আগে মাখিয়ে নিতে হবে, তারপরের ইনগ্রিডিয়েন্টসগুলো আবার দেব। ডিমটা ভালো করে ময়দা আর কর্নফ্লাওয়ার ভালো করে মাখানোর পর এবার একটু বিস্কিটের গুঁড়ো দিলাম, যাতে এটা একটু কড়কড়ে বা মুচমুচে হয়। সেই জন্য একটু বিস্কিটের গুঁড়ো দিলাম। ময়দা আর কর্নফ্লাওয়ার এমনিতেই মুচমুচে করার জন্যই। তারপরে দিলাম দেখুন আদা বাটার পর দিলাম রসুন বাটা। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস, যাতে লোটে মাছগুলোর সাথে মিশে যায়। মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করতে দিতে হবে। ম্যারিনেট করার পর এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে স্পুনের সাহায্যে এক একটা করে পিস নিয়ে ভেজে নেব। তো দেখুন এক একটা করে পিস ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম। দিয়ে প্রথমে হাই হিট দেওয়ার পর মিডিয়াম হিটে এটা করতে হবে। মিডিয়াম হিটে আস্তে আস্তে করে দেখুন উল্টে পাল্টে নিয়ে ভাজতে হবে। ভাজা প্রায় ফার্স্ট কড়াতে যতগুলো দিয়েছিলাম ভাজা প্রায় হয়ে গেছে। ভাজা হয়ে গেছে। এগুলো এবার আস্তে আস্তে করে তেল থেকে ছেঁকে তুলে নেব। এরপরে একে একে করে সব লোটে মাছের পিসগুলো ভেজে নেব। দেখুন এরপরের রাউন্ডটা আবার দিয়ে দিচ্ছি এক এক করে। খুব সাবধানে দিতে হবে, এই জন্য আমি স্পুনে করে দিয়েছি। লাস্টের দিকে হাতে করে দিতেই হবে। যখন কমে যাবে প্রথমে স্পুনে করে দিলাম। আপনারা চাইলেন পুরোই স্পুনে দিতে পারেন। এইভাবে দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এই যে আমি একটা পাত্রের মধ্যে ভাজাগুলো রেখে দিয়েছি। এবার গ্রেভি বানানোর জন্য যে তেলটা বেশি ছিল তাতে আর একটু তেল দিয়ে প্রথমে ক্যাপসিকাম কুচি দিলাম। ক্যাপসিকাম কুচিগুলো একটু বড় বড় করে রাখতে হবে। ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি একটু বড় বড় আকারে কাটতে হবে। পেঁয়াজ কুচিটাও ওই রকম পেঁয়াজের খোলাগুলো পুরো খুলে নিতে হবে, যেরকম আমরা চিলি চিকেনে করি। পেঁয়াজ দেওয়ার পর টমেটো কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লঙ্কা কুচি। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দেখুন ভাজা প্রায় হয়ে এসছে। এরপর আমি সয়া সস দিয়ে দিলাম। মেন ইনগ্রিডিয়েন্টস যেটা চিলি চিকেনের সয়া সসটা দিয়ে দিলাম। এবার একটু রসুন বাটা দিয়ে দিলাম আর আদা বাটা দিয়ে দিলাম। এখানে আপনারা রসুন কুচি আর আদা কুচিও দিতে পারেন। আমি বাটা দিলাম, আপনারা কুচিও ব্যবহার করতে পারেন। এরপর সস দিলাম, টমেটো সস দিলাম। টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে গ্রেভিটা বানানোর জন্য আর একটু সেই জন্য গ্রেভিটা যাতে ভালো হয় আর একটু টমেটো সস দিয়ে দিলাম। 3-4 টিস্পুনের মতো টমেটো সস দিয়ে এবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারকে জলে গুলে দিয়ে দিলাম গ্রেভির জন্য। দেখুন কর্নফ্লাওয়ার জলে গুলে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে কর্নফ্লাওয়ারটা দলা না পাকিয়ে যায়। সেজন্য অনবরত নাড়তে হবে। নেড়ে একটু কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিতে
জল দিয়ে দিতে হবে, জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার এসেছে। এবার জলটা যখন টকবগিয়ে ফুটবে তার আগে নুন আর মিষ্টি দিয়ে একটু চিনি দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য। দেখুন এরপর টকবগিয়ে ফুটতে দিতে হবে। যখন ফুটে যাবে টকবগিয়ে তখন মাছগুলোকে দেবো, মাছের যে পিসগুলো দেবো। এই দেখুন এবার মাছের পিসগুলো পুরো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলতো হাতে নাড়তে হবে। কারণ দেখুন লোটে মাছ খুব সফট, আর যেগুলো ভেজেছি ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলেও একটু সফটই থাকে, যেরকম পাকোড়া হয় সেরকমই। যাই হোক, লোটে আস্তে করে আলতো হাতে নেড়ে এতে একটু ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে আমার হয়ে গেল। দেখুন স্ট্যান্ডিং টাইমের পর এইরকম হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। বন্ধুরা আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো, খুব টেস্টি হয়। লোটে মাছের তো অনেক রেসিপি খেয়েছেন, এটা একটু খেয়ে দেখবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।